বর্ণেরা বড়ে সুন্দর, শিশুরা মাতৃ করে। এই অদ্ভুত সুন্দর, অতুলনীয়, চিরন্তন সত্য কথাটি আমার দারুণ ভালো লাগে। পৃথিবীর সৃষ্টির উষা লগ্ন থেকেই এই কথাটি যদি অক্ষরে অক্ষরে পালন হতো বা পালন হয়, তাহলে পৃথিবী সত্যি সুন্দর থেকে সুন্দর হয়ে উঠবে। বনের পশু পাখিকে বনে যত সুন্দর দেখায়, যত স্বাধীনভাবে সুন্দর পরিবেশে বেড়ে উঠতে পারে, চলতে পারে, হাসতে পারে, খেলতে পারে, ততই তার সৌন্দর্য প্রস্ফুটিত হয়, সুন্দর দেখায়। একটি শিশুকে তার মায়ের কোলে যত সুন্দর দেখায়, যত সৌন্দর্যমণ্ডিত দেখায়, যত প্রাণবন্ত দেখায়, পৃথিবীর আর কোনো স্থানে, আর কোনো মানবীর কোলে তাকে অত সুন্দর দেখায় না। কিছুদিন আগেও প্রত্যেকটা গাছের পাতা ঝরে গিয়েছিল, গাছ তার সৌন্দর্য হারিয়েছিল। এখন প্রত্যেকটা গাছে নতুন পাতা সবুজে সবুজময় হয়ে উঠেছে, সৌন্দর্য বিকাশ করছে। সেই জন্যই বলে গাছের সৌন্দর্য পাতায়, নদীর সৌন্দর্য জলে। কিছুদিন আগে এই নদী জলে পরিপূর্ণ ছিল, নদীর সৌন্দর্য প্রস্ফুটিত হয়েছিল। এখন জল শুকিয়ে গেছে, তার সৌন্দর্য হারিয়ে ফেলেছে। বনের পাখিকে বনে যত সুন্দর লাগে, পৃথিবীর যে কোনো দামি খাঁচায় তাকে বন্দি রাখলে, পুষলে অত সুন্দর লাগে না। একজন ছাত্রকে স্কুলে বই পড়া অবস্থায় যত সুন্দর লাগে, তাকে খোলা মাঠে অত সুন্দর লাগে না। একজন শিক্ষককে ছাত্র পড়ানো অবস্থায় যত সুন্দর লাগে, অত সুন্দর এমনিতে লাগে না। অতএব আমাদের মনে রাখতে হবে, আমাদের সুযোগ করে দিতে হবে, যে যেখানে যে পরিবেশে বড় হয়েছে তাকে সেই পরিবেশেই উন্মুক্ত স্বাধীনতা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। ছাত্র জীবনে বর্ণেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, এই কথাটি স্যাররা আমাদের পড়াতেন, পাঠ্যপুস্তকে লিপিবদ্ধ করতেন, প্রত্যেকটা পরীক্ষায় এটা ইম্পর্টেন্ট ছিল। আসলে শুধু পরীক্ষায় নয়, বাস্তব জীবনে সমগ্র পৃথিবীতে এই কথাটি চিরন্তন সত্য প্রতিফলিত হোক। বর্ণেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে।